হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আলমগীর ব্লকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি টঙ্গী বাজার, আনারকলি রোড, ফুলচাঁদ মার্কেট, মৃদুল কুকারিজ। মৃদুল কুকারিজের পক্ষ থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সঙ্গে আপনাদেরকেও আমি জানাচ্ছি আলমগীর ব্লকের পক্ষ থেকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা ও অভিনন্দন। 2024 সাল আমাদের শেষ, এখন আমাদের 24 সালের পথ চলা শুরু। ইনশাল্লাহ আশা করি আপনারা আমার সঙ্গেই থাকবেন। 24 সাল ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো। সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। দোয়া রাখবেন আমার জন্য, ভালো কিছু করতে পারবো আপনাদেরকে সঙ্গে নিয়ে। মৃদুল কুকারিজে মিয়াকোর বেশিরভাগ পণ্যই মিয়াকোর, ওনারা মিয়াকোর ডিলার। ওনাদের কাছে মিয়াকোর সব কিছুই পাওয়া যায় এনাদের কাছে খুবই সীমিত প্রাইস। আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন ভাই? আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভাই আমাদের ভিউয়ার্সদের নতুন নতুন কি আইটেম ভাই দেখাবেন ভাই? নতুন একটা কেবিনেট চলে আসছে, থ্রি বার্নার জি, যেটা হলো অটো ইন্ডাকশন। জাস্ট পায়ের ম্যাগনেট চাপ দিলে অটো জ্বলবে, ঠিক আছে? অটো জ্বলবে, হ্যাঁ। আগুন ভাই কই দেখি। এটা এখন ফায়ার দিলে এটা গ্যাস লাগলে এটা নগদে জ্বলবে। ফায়ার হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন 5% NI7, ঠিক আছে? আচ্ছা আচ্ছা। আর এটা হলো সম্পূর্ণ পিতল বার্নার। বার্নার খুলে ওয়াশ করা যাবে এগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা ওয়ারেন্টি আছে আপনার 5 বছরের। 5 বছরের। এটা হলো সম্পূর্ণ এসএস, নন ম্যাগনেট। এসএস এর 5 বছর ওয়ারেন্টি আছে। 5 বছর ওয়ারেন্টি আছে। অটো ফায়ারিং কোনো সমস্যা হয় এবং পিতল বার্নার যদি এগুলো কখনো সমস্যা হয়, এগুলো সম্পূর্ণ নতুন পাবে। আর এটা হলো আপনার অটো ইন্ডাকশন, জাস্ট ম্যাচ ছাড়াই জ্বলবে। ম্যাচ ছাড়াই জ্বলবে? হ্যাঁ, ম্যাচ ছাড়াই জ্বলবে। জাস্ট একটা ম্যাগনেট সিস্টেম, ম্যাগনেট চাপ দিলে অটো জ্বলবে এটা। আচ্ছা। আর এটা হলো সম্পূর্ণ এসএস ক্যাবিনেট চুলা। এটা আপনি ক্যাবিনেটও বসাতে পারবে এবং নরমাল যে কোনো জায়গায় এটা বসাতে পারবে। আর এটা তলাটা হলো সম্পূর্ণ ননস্টিক। এটা পানি টানি পড়লে এটা কখনো জম ধরার কোনো ভয় নেই, ঠিক আছে? আর এটা হলো প্রতিটা বার্নার আপনি যেরকম খুলে ওয়াশ করতে পারবেন। এটা দুইটার ভিতরে আপনি 2 মনের উপরে আপনি ওয়েট দিতে পারবেন। 2 মনের উপরে ওয়েট দিতে পারবেন। হ্যাঁ, অনেক হেভি হাই কোয়ালিটির চুলা। এগুলো প্রতিটা খুলে ওয়াশ করবেন, অনেক সুবিধা আছে। হ্যাঁ, আচ্ছা। এবং এগুলো প্রত্যেকটা খুলে ওয়াশ করে আবার যে কোনো জায়গায় আপনি সেট করে অটো বসাতে পারবেন। আচ্ছা আচ্ছা। আর এই চুলাটা আমাদের বর্তমানে এখন রেট চলতেছে হলো 11,500 টাকা। 11,500 টাকা। 11,500 টাকা চলতেছে। এটা আমাদের ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট আছে নাকি? জি, এখান থেকে আপনি 5% ডিসকাউন্ট পাবেন। 5%? জি, 5% ডিসকাউন্ট দিচ্ছি আমরা। আচ্ছা। কোনো ডিসকাউন্ট নাই, সেক্ষেত্রে আমরা 5% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি কোম্পানি থেকে। আচ্ছা। আর এটা মিয়াকো কোম্পানি? হ্যাঁ, এটা মিয়াকো কোম্পানি। এটা 5 বছর ওয়ারেন্টি সহকারে। আমি আপনাকে জিনিসটা দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন। আচ্ছা। এটা হলো ক্যাবিনেট গ্যাস স্টোভ যেটাকে বলে। এটা আপনার দুইটা সুবিধা আছে, একটা হলো আপনি এলএনজি, একটা হলো এলপি। আপনি এলপি তো চালাতে পারবেন, এনজি তো চালাতে পারবেন। আপনারা যেটা চাবেন ওইটা দেওয়া যাবে। আচ্ছা, এই চুলাটা আছে। আর আরেকটা আছে হলো এর ভিতরে হলো আপনার 2 বার্নার পাথরে। জি, এটা যদি আপনি পাথরে নেন, পাথরের একটা চুলা আছে। পাথরের চুলা আছে? পাথরের চুলা আছে। এটা অটো ইন্ডাকশন। আচ্ছা। জি, একটা চুলা আছে। এটা অটো ইন্ডাকশন, চাপ দিলে জ্বলবে। এবং এটা হলো সাইড প্রোডাকশন। হ্যাঁ, সাইড প্রোডাকশন দেওয়া আছে। আপনি যে আগুনটা অনেক সময় জ্বালানোর সময় হাতে আগুনে তাপ লাগে, হাতের পশমগুলো পুড়ে যায়। পুড়ে যাওয়ার কখনো ভয় নেই। সাইড প্রোডাকশন দেওয়া আছে, যেন সুবিধাটা অনেক ভালো আছে। আগুনটা আপনার হাতে লাগবে না, যখন জ্বালাবেন। এটা হলো ক্যাবিনেট চুলা। এটা আছে আপনার 14,800 টাকা পড়বে। এখান থেকে আপনার 5% ডিসকাউন্ট পাবেন। 5% জি, 14,800 টাকা। এখন আমরা আপাতত এই দুইটা চুলা দিচ্ছি। নেক্সট টাইম আমাদের আরো অনেক কোয়ালিটির প্রোডাক্ট আসবে, ওগুলো আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে দিব। আচ্ছা। আইটেম দেখাবেন? এখন বর্তমানে আমরা দেখাবো একটা ডিজিটাল মাল্টিফাংশন কনভার্সন ওভেন, যেটাকে বলে। আচ্ছা। এটা মাল্টিফাংশন। এর ভিতরে টোটাল 1650 আইটেম তৈরি করা যায়। 1650 আইটেম ভাই? এটা হলো আপনার। আচ্ছা ভাই, ভিডিও আপনার দোকানে আসার আমাদের ভিউয়ার্সদের জন্য একটা ঠিকানাটা বলে দেন, যে সহজে আসতে পারে। একবার ইজি। এখানে হলো আপনার টঙ্গী বাজার, আনারকলি রোড, ফুলচাঁদ মার্কেট, সরকারের অপর সাইডে মৃদুল কুকারি। আচ্ছা। আপনি আবারও বলছি, আমাদের টঙ্গী বাজার, আনারকলি রোড, ফুলচাঁদ মার্কেট, অপর সাইডে মৃদুল কুকারি। শোরুম। সাইনবোর্ড দেওয়া আছে, সাইনবোর্ডটা আপনি দেখে নিতে পারেন। আচ্ছা। আর এখানে যে এখানে ওভেনটা দেখাচ্ছি, এটা হলো মাল্টিফাংশন ওভেন। এটার ভিতরে টোটাল 1650 আইটেম তৈরি করতে। কি আইটেম করা যাবে? মূলত আপনি বেকারি আইটেম করার জন্য, যেটাতে আপনি কেক, বিস্কিট, পিজা, বার্গার, স্যান্ডউইচ, হট পেটিস, মুরগির শিক কাবাব, জালি কাবাব, লতা কাবাব, এগুলো সব কিছু করতে পারবেন।
এবং এখানে ভিতরে যে ফাংশনগুলো আমি ফাংশনগুলো একটু দেখাতে চাচ্ছি, এগুলো কি দেখাবো? হ্যাঁ অবশ্যই দেখান, কি কি এটার ভিতরে কেমন কি আছে ফাংশনগুলো দেওয়া আছে, আমি একটা একটা করে দেখাই। আচ্ছা দেখুন প্রত্যেকটা ফাংশন দেওয়া আছে, ভিতরে তো পুরো জাদুর বাক্স ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার জাদুর বাক্স, এটা এখন আপডেট আইছে, এটা এখন বাংলাদেশের সর্বপ্রথম ইনটেক, এটা আপনাকে আনবক্সিং করে দেখানো হচ্ছে। এটা আপনার এই 2024 সালের লেটেস্ট মডেল। হ্যাঁ, এটা হলো আপনার ফিস গ্রিল সহকারে। ফিস গ্রিল সহকারে? আচ্ছা আচ্ছা, আগে তো শুধু গ্রিল খেত, আগে শুধু গ্রিল খেত, এখন আপডেট আইছে ফিস গ্রিল সহকারে। যারা হাড়ের রোগী যারা একটা জিনিস খেতে পারে না, তাদের জন্য এই ওভেনগুলো, এই ওভেনগুলোর সুবিধা হলো আমি একটা করে আপনাকে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন। আচ্ছা আচ্ছা, আমাদের এটা হলো একটা ট্রে দেওয়া আছে, আচ্ছা, যে ট্রেটাকে আপনি কেকের জন্য কেক বানাবেন, 1 পাউন্ড 2 পাউন্ড আপনি কেক বানান, এটা কিন্তু আপনার ভিতরে ফ্যান সহকারে এবং লাইটিং সহকারে। হ্যাঁ, এটা হলো আপনার ট্রে। এই ট্রেটা হলো আপনার যদি আপনি কোনো কেক বানান, সেক্ষেত্রে এটা হলো কেকের ফাংশন, যে সময় আপনি কেক সাইড ফ্যানও আছে, হ্যাঁ সাইড প্যান দেওয়া আছে এবং ভিতরে লাইটিং সহকারে দেওয়া আছে। এটা হলো আপনি কেকের জন্য, হ্যাঁ কেক বানাবেন, কেকের জন্য কতটুকু টাইম লাগবে এখানে সবকিছু দেওয়া আছে, টাইমার করা আছে, টাইম দেওয়া আছে, কেকের জন্য টাইম 20 মিনিট দিতে পারবেন। পাওয়ারটা, এটা হলো পাওয়ার, মানে কোথা থেকে আপনি হিট দিবেন, এটা হলো তাপমাত্রা, একটা খাবারের জন্য কতটুকু তাপ দিবেন। আচ্ছা, আপনি সুন্দরভাবে ভাই বুঝাই দিচ্ছে, আপনারা বুঝে নেন। 150 তাপমাত্রা দিবেন, আবার এটা হয়ে গেল অটোমেটিক আপনি বন্ধ হয়ে যাবে, অটোমেটিক বন্ধ, নিজে বন্ধ করতে হবে না, আপনি যে সময় দিবেন ওই সময় তো হয়ে গেলে অটো বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, আর এই জিনিসটা আপনি যখন বার করবেন, এটা তো গরম থাকবে, এটা হাতে বার করা যাবে না, এটা বার করার পাত্রের জন্য আপনি এখানে একটা কাটা দেওয়া আছে, কাটাটা এখানে লাগে, অনেক সুন্দর একটা সিস্টেম আছে এখানে, ইজি এসে পড়বে, এখন পড়ে যাওয়ার কোনো ভয় নাই। জি জি জি, পড়ে যাওয়ার কোনো ভয় নাই, আপনি কোনো লুজ মি আপনি ইউজ করতে হবে না, আপনি এটা ধরার জন্য পাত্র দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, এই গেল একটা ফাংশন দেখুন। আবার এখানে একটা জালি দেওয়া আছে, এই জালিটার ভিতরে আপনি জালি কাবাব করতে পারবেন, এবং খাবার গরম, নরমাল খাবারটা গরম, পুডিং, কেক, বিস্কিট, পিজা, এগুলো সবকিছু এটার উপরে রেখে আপনি যে কোনো ট্রে দিয়ে অথবা আপনি যে কোনো বাটি দিয়ে আপনি এটা বানাতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা ট্রে দেওয়া আছে। এখন এটার ভিতরে আপনি নরমাল খাবারও গরম করতে পারবেন, আবার আপনি এটার উপরে রেখে যে কোনো পুডিং, কেক, আপনি যে কোনো এভরিথিং সব কিছু বানাতে পারবেন। এই জালিটা যখন বার করবেন, এটার জন্য কিন্তু আপনি একটা পাত্র দেওয়া আছে বার করার জন্য, এই ছোট দুইটা কাটা দিয়ে আপনি এই ওভেনটা এখন বার করতে পারবেন। অনেক সুন্দর সিস্টেম, অনেক সুন্দর সিস্টেম। এখন আপনাকে যেটা দেখাবো সেটা হলো আপনার মাল্টি ফাংশন ফিস গ্রিল, যেটা বলে, হ্যাঁ ফিস গ্রিল আমি দেখাচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন। এটা এখন নতুন আপডেট, যারা আপনি হাড়ের রোগী তো জিনিস খেতে পারে না, তাদের জন্য হলো এই মূলত এই ওভেনটা এখন তৈরি করে নিয়ে এসেছে কোম্পানি। আচ্ছা আচ্ছা, এটা হলো আপনি পুরো নতুন, হ্যাঁ ফিস গ্রিল, যেটার ভিতরে আপনি মাংস থেকে ডাল চোখের যেটা আছে সম্পূর্ণ আপনি ফ্যাটটা আলাদা করতে পারবেন। আপনি মাংসগুলো ময় মশলা মেখে এটার ভিতরে ঢুকিয়ে দিবেন, অনেক সুন্দর সিস্টেম। হ্যাঁ, এটা এখানে লাগিয়ে দিবেন লক ইন সিস্টেম। আচ্ছা, আর এখানে জিনিসটা প্রত্যেকটা আমাদের প্র্যাকটিক্যালে, আমরা এখানে আসলে আমরা এখানে আবার প্রত্যেকটা প্র্যাকটিক্যাল আমরা চালিয়ে আপনাকে দেখাই দিব, শিখিয়ে দিব, যেন আপনি কিভাবে জিনিসটা তৈরি করবেন। অনেক সুন্দর সিস্টেম, অনেক সুন্দর সিস্টেম। এবং এখানে আমি যে জিনিসটা আছে আমি দেখাচ্ছি, এখানে একটা কাটা দেওয়া আছে, আপনি এক্সট্রা গ্রিলও করতে পারবেন, আপনি জালি কাবাবও করতে পারবেন, আমি দুটো ফাংশন আমি দেখা দিচ্ছি। হ্যাঁ, এটা আপনি এই যেখান থেকে একটা মাথা লাগিয়ে নেবেন প্র্যাকটিক্যালি। দেখেন ভাই কিভাবে সেটিংটা করছে, আপনার সেটিংটা দেখেন, আপনাদের জন্য অনেক সুবিধা হবে। তো ওভেন কিনে আসলে বা বাসায় গিয়ে সেট করতে পারতেছেন, ছোটটা বাচ্চা আপনি ফিটিং করতে পারবে একদম ইজিলি, এটা আপনার কোনো ঝামেলা কোনো চিন্তা নেই, হ্যাঁ ভয় নেই। এই যে জালি কাবাব হয়ে গেল, এখন এই জিনিসটা আপনার এটা আপনি লাগিয়ে দিবেন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখানে প্লেন মাথাটা কাটা মাথা, এটা আপনি একটা মাথা ডান সাইড দিকে ঢুকে বাম সাইডে গাড় আছে, গাড়ে বসিয়ে দিবেন। আর এটা যে সময় টাইম দিবেন, এখানে যে টাইমটা দিবেন 30 মিনিট 20 মিনিট সময় দিবেন, এটা মুভ হবে, এটা মুভ হবে। আর যেই সময় আপনি এই জিনিসটা আপনি ফিস গ্রিলটা করবেন, জালি কাবাবটা করবেন, সেক্ষেত্রে এটাকে নিচে দিয়ে দিতে হবে, যেন আপনার তেল চর্বি যা আছে সম্পূর্ণ নিচে, ফ্যাটটা সম্পূর্ণ নিচে পড়বে। আচ্ছা আচ্ছা, এটা আপনি প্রতিটা বার করে ওয়াশ করতে পারবেন। আচ্ছা, এখন এই যে সময় এটা জালি কাবাবটা হয়ে যাবে, ওকে বন্ধ হয়ে যাবে, ওই সময় এটা যে সময় জিনিসটা বার করবেন, এটা বার করার জন্য আপনার স্ট্যান্ড দেওয়া আছে, এটা হলো বার করার জন্য, মানে হাতে কোনো ধরতে হবে না কোনো জিনিসই। হ্যাঁ, এই জিনিসটা হাত জোড়া হাতটা সতর্কভাবে থাকে, হাত জোড়া পুড়ে না যায়, এই যে জিনিসটা ইজিলি বার হবে, এটা হলো আপনার জালি কাবাব। আর যদি আপনি আস্ত মুরগি গ্রিল করতে চান, সেই সিস্টেমটা এর ভিতরে দেওয়া আছে। সেই সিস্টেমটা হলো এই দুইটা মাথা আপনি টোটাল খুলে নিতে হবে। আচ্ছা আচ্ছা, দুইটা মাথা টোটাল খুলে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, দুইটা মাথা খুলে নিয়ে আপনি এখানে যে গ্রিল স্টোন দেওয়া আছে, আচ্ছা এই এখান থেকে এই যে এখানে দুইটা কাটা দেওয়া আছে, এটা হলো আপনি আস্ত মুরগি গ্রিল করার জন্য। এখান থেকে মনে করেন আপনি একটা মাথা পিস দিকে নিয়ে আসতেন, আরেকটা মাথা আপনি এখান থেকে ঢুকিয়ে দিলেন। আচ্ছা, দুই দিক থেকে মুরগিটা চাপ দিয়ে লাগিয়ে দেবেন, যেন আপনার মুরগিটা না লড়ে। আপনারা ভিউয়ার্স আপনারা খেয়াল করেন ভাই কিভাবে সেটিংটা করতেছে।
আর এখানে অনেক সুন্দরভাবে সেটিংটা নাট হচ্ছে। দুটো দেওয়া আছে, নাট দুটো এখান থেকে লাগিয়ে দিবেন। আচ্ছা, এখান থেকে যে আপনি লাগিয়ে দিবেন প্র্যাকটিক্যালি একবারে ইজিলি, একটা ইজিলি হবে। আপনি এটা কোনো জায়গায় কেউকে কারোর কাছে যেতে হবে না, জিজ্ঞেস করতে হবে না, ভাই আমার ক্যাটালগ দেওয়া setting আছে করে দেন। হ্যাঁ, হ্যাঁ। এবং ক্যাটালগ দেখে আপনি করতে পারেন। আমি সাপোর্টলি একটা লাগিয়ে আপনাকে দেখাচ্ছি। আচ্ছা, আচ্ছা। এটা আপনি ওই সেম সিস্টেম পাবে, same আপনি এখানে system ঢুকিয়ে দিবেন, ঢুকে অনেক দিলে সুন্দর এটা system মুভ ভাই। হবে। এটাও আপনি ঘুরতে ঘুরতে অটো বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে আচ্ছা। এটা আপনার বার করা পাত্র একটাই, এটা দিয়ে আপনি ওই গ্রিল আচ্ছা, বার হ্যাঁ। করবেন। এটা অনেক আপনি সুন্দর বার করার system, জন্য, হ্যাঁ। ঠিক আছে? হ্যাঁ, একদম এই তো easy easy system। ভাবে বাইরে ওগুলো হয়ে গেছে। মাল্টি ফাংশন কনভার্সন ওভেন, ডক্টর ওভেন বলে যেটাকে। আচ্ছা, আচ্ছা। তেল চুবড়ি ফ্যাটটা সম্পূর্ণ আলাদা এটা করতে মিয়াকো পারবেন। কোম্পানি, জি, জি, মিয়াকো মিয়াকো কোম্পানি। এটারও 5 মিয়াকো বছর কোম্পানি, ওয়ারেন্টি 5 আছে। বছর ওয়ারেন্টি আছে। ইলেকট্রিক কোনো সমস্যা হলে সার্ভিস ওয়ারেন্টি ফ্রি সার্ভিস পাবেন ওয়ারেন্টি এখান থেকে। ফ্রি। আচ্ছা ভাই, এটা প্রাইসটা বলেন আমাদের এখন। এখন বর্তমানে রেট দিচ্ছি হলো আমরা 14,800 টাকা দিচ্ছি কোম্পানি থেকে। আচ্ছা। এখান থেকে আপনি 5% মতন ডিসকাউন্ট পাবেন। 5%? discount, জি। আচ্ছা। কিছু দেওয়া আছে, মাছ ফ্রাই, মুরগি, বনরুটি, পিজা, স্যান্ডউইচ, হট প্রেস সব কিছু সিস্টেম এখানে দেওয়া আছে। এগুলো দেখেও আপনি করতে পারবেন এবং আমরা প্র্যাকটিক্যাল আপনাকে শিখিয়ে দিব এখানে আসলে। এবং ক্যাটালগ দেওয়া আছে, ক্যাটালগ দেখে আপনি শিক্ষা করতে পারবেন সব কিছু।